চলে কিনা দাঁড়াও, হাত দেবে না, কারেন্ট আমি দেখছি আগে। হাত দেবে না। কই চলছে না তো, চলছে না, নিবি দিয়েছি। অরূপ অ্যান্ড মধু জ্ঞান আপডেটে তোমাদের স্বাগত জানাই বন্ধুরা। আজকে একটা সিলিং ফ্যান কিনে নিয়ে এসেছি, সেটাই আজকে আনবক্সিং করব তোমাদের সামনে। প্রচণ্ড গরম পড়েছে, টেকা যাচ্ছে না। আর আমাদের ঘরের ফ্যানটা একটু তোমার স্পিডটা একটু কমে গেছে বলে একদম মানে টেকাই যাচ্ছে না এত গরমে। তাই জন্য আজকে একটা ফ্যান নিয়ে চলে এসেছি বর্ষা কোম্পানির। সব কিছু আজকে ওটাকে সেটিং করব, লাগানো সব কিছুই তোমাদের আজকে দেখাবো, সাথে থাকো বন্ধুরা। পাখাটার আজকে আনবক্সিং করে দেখাবো, এইমাত্র নিয়ে এলাম আমি। এ দেখো বর্ষা কোম্পানির ফ্যান আছে, হাই স্পিড ফ্যান। এ দেখো 48 ইঞ্চি হাই স্পিড ফ্যান। এ দেখো আজকে আনবক্সিং করব ফ্যানটা। ফ্যানের ব্লেডটাও খুব সুন্দর দেখতে। দেখো তোমাদের সামনে আজকে আনবক্সিং করছি। এ দেখো 2 বছরের ওয়ারেন্টি। এ দেখো 2 বছরের ওয়ারেন্টি। এ দেখো কপার, 100% কপার, ISO মার্ক, ঠিক আছে। এ দেখো আনবক্সিং করছে যে তোমাদের সামনে। এটার দাম প্রাইস হচ্ছে MRP 2250, কিন্তু এটা আমার থেকে 1800 টাকা নিয়েছে। এবার যেখানে যেরকম দাম নেবে, আমার থেকে 1800 টাকা নিয়েছে। এ দেখো আনবক্সিং করছে যে তোমাদের সামনে ফ্যানটা। সিল কাটলাম, দেখো বন্ধুরা। তোমাদের না দেখি আমি কোনো কাজ করি না, কিন্তু তোমরা আমাকে একটু সাপোর্ট করো না, আমাদের একটু সাপোর্ট করবে। কি কি বেরোচ্ছে দেখো বক্স থেকে, কি কি পাচ্ছি দেখো। এটা রডটা, যেটা যেটা পাখাটা যার ওপর ঝোলে। এ দেখো ওয়ারেন্টি কার্ড, এটা ওয়ারেন্টি কার্ড। এ দেখো ওয়ারেন্টি কার্ড। এখনও ওয়ারেন্টি কার্ডে কিছু লেখেনি, আমাদের পাশাপাশি দোকান তো, ওই কাকার কাছে নিয়ে গিয়ে কাকা লিখে দেবে। ওয়ারেন্টি কার্ড রাখলুম সাইডে। পাখার যেসব জিনিসগুলো থাকে, এ দেখো বাটিগুলো সব প্যাকিং করা। এটা পাখার বাটি। দেখো বন্ধুরা, এ দেখো পাখার যেসব ক্লিপগুলো থাকে, এগুলো সব সেটিং করতে হবে। দেখো আসল মোটরটা, দাঁড়াও, বাক্সটা আর কিছুই নেই, বাক্সর ভেতর দেখে নাও, আর কিছুই নেই বাক্সতে, বাক্স খালি। বাক্সটা এবার সাইডে রাখি, সাইডে রেখে এটা পাখার আসল জিনিসটা, মোটরটা কি সুন্দর প্যাকিং করা। দেখো দেখো বর্ষা লেখা, বর্ষার প্যাকেটে দেখো। এ দেখো পাখার মোটরটা। এ দেখো, দেখো বন্ধুরা নিচটা দেখো। এটা ক্যাপাসিটার, কন্ডেন্সারও বলা হয় এটাকে, ক্যাপাসিটার। পাখাটা এবার সেট করব। বন্ধুরা দেখো আমি পুরোপুরি সেটিং করে নিই, সেটিং করে নিয়ে তারপরে আমি ভিডিওতে আবার ফিরে আসছি। অর্ধেক সেটিং করি, অর্ধেক সেটিং করে তারপরে আমি আবার ভিডিওতে ফিরে আসছি। বন্ধুরা দেখো পাখাটা আমি এখন সেটিং করে দিয়েছি, সব কিছু, সব কানেকশান, সব কিছু রড ফড সব লাগিয়ে দিয়েছি। দেখো পাখাটা এখন ফুললি লাগানো, শুধু ব্লেডগুলো লাগানো বাকি। ব্লেডগুলো লাগিয়েই আমি সিলিংয়ে লাগিয়ে দিতে পারবো। ব্লেডগুলো দেখে নাও, ব্লেডগুলো তখন দেখানো হয়নি বন্ধুরা। এ দেখো ব্লেডটাও আনবক্সিং করছি তোমাদের সামনে, তোমাদের কিছু না দেখিয়ে আমি কোনো কাজ করি না। এ দেখো বন্ধুরা, এ দেখো পুচকু আমাকে হেল্প করছে, দেখেছো? এ দেখো বন্ধুরা, কিছু নেই ব্লেডের বাক্সে, কিচ্ছু নেই।
দেখো, এই দেখো হাই স্পিড ফ্যানের ব্লেডগুলো দেখো, কোনো ডিজাইন ফিজাইন করা নেই, যেমন পিচবোর্ড দিয়ে যেমন লাগানো সেরকমই লাগানো। ব্লেডের এগুলো রেখে দিই। দেখো ব্লেডগুলো দেখাও, ব্লেডগুলো যেন পড়ে না যায় হাত থেকে। কত সুন্দর। এ দেখো প্লেটগুলো লাগাচ্ছি। আগেকার পাখা যেমন একটা ভারী ছিল, এখনকার পাখা কোনো ভারী নেই, হালকা প্যাচ প্যাচ করছে পাখা। এই দেখো বন্ধুরা, পাখার ব্লেডগুলো দেখো একটা একটা করে লাগাচ্ছে তোমাদের দাদা। ভালো করে টাইট করে দাও। দেখো কালারটা কিরম বলো তো, খুব ভালো লাগছে তোমাদের? ব্রাউন কালার, দারুণ কালারটা, চকচক করছে। এটা কিন্তু ব্ল্যাক নয়, এটা কিন্তু হাই স্পিড ফ্যান বন্ধুরা, হাই স্পিড ফ্যান। এটা যা গরম পড়েছে, নরমাল ফ্যান নয়। আর পারলাম না এই গরমেতে থাকতে, শেষে পাখা কিনতেই হলো। পুরোপুরি কমপ্লিট করে তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো প্লেটটা দেখো, এ দেখো লাগানো হয়ে তিনটে গেছে। প্লেট এবার লাগানো এবার ওই কমপ্লিট। পাখাটা খুলে দেখো, যেটা চলছে দেখো উপর দিকে। এই দেখো ওপরের পাখাটা খুলে তারপরে এটা এটা ঝুলিয়ে দেবো। লাগানো হবে। এই দেখো বন্ধুরা, পাখাটা মুছে দিই। এই দেখো পাখাটা লাগিয়ে দিল তোমাদের দাদা কত কষ্ট করে। এই দেখো কার উপরে উঠেছে দেখো। পাখাটা তো নিচু না, আর ওই পাখাটা কি উঁচু ছিল। দেখো একটু প্লেটগুলো এটা দাও, কাঁচিটা দাও। কাছিটা দেখ বাবু, বুঝছো কাছিটা দেখ। প্রচুর কষ্ট হচ্ছে পাখাটা। এত ভারী কেন? বাপরে, ওই পাখাটাই ভালো পাখা। আগেকার পাখাগুলো দারুণ, সেগুলো ভারী আর তোদের যে খুব দালানের যে সুন্দর। পাখাটা, ওই পাখাটা কিন্তু ভালো কিন্তু পাখা। এখনকার পাখাগুলো বড্ড তোদের এবারে পাখাটা হালকা। কতদিনকার আগেকার পাখা জানিস, যেটা আমরা শুই? তোর সেই দেখো পাখা লাগানো হয়ে গেল। পাখা লাগানো হয়ে গেল, অবস্থাটা দেখো দেখো বন্ধুরা। কতটা ঘেমে গেছে। কি প্রচন্ড গরম, এই জন্যই তো কেনা হাওয়া খাবো বলে। পুচকু আবার হাত পাকা করছে এটা কি? দেখো। পাখাটা এ কি তো গো, ধুলো লেগে গেল। ওইটা দিয়ে তুমি মুছে ফেললে? ও ধুয়ে মুছে নেবে, ধুয়ে নেবে। ঠিক আছে, নতুন পাখা তো কিছু হবে না। না পাখা সুইচটা মারো তো দেখি চলে কিনা। দাঁড়াও, হাত দেবে না, কারেন্ট। আমি দেখছি আগে, হাত দেবে না। কই চলছে না তো, চলছে না, নিবি দিয়েছি। ও পাখা সেটিং করে দিয়েছে, পাখা চলছে, দারুণ হাওয়া লাগছে, কি ঠান্ডা হাওয়া, ভালোই জোর আছে। দারুণ জোর আছে পাখা। কি দারুণ ঠান্ডা হাওয়া। ভোল্টেজ যেরকম থাকে। যা গরম পড়েছে, খাই কি না খাই, একটু এই ঠান্ডা হাওয়াতে বসলেই শান্তি। দেখো আহ, দেখো এই বন্ধুরা দেখো, কি অবস্থা, গায়ে ধুলো ঘেমে ফুলো সব গেছে। এক একটা। দেখো এই দেখো, আবার দেখো হাত রাত্রিরে দেখো, এক্ষুনি হাত, এখন চান করতে যাবো। হাত পা দেখো কি এই দেখো, এই অবস্থা দেখো, এই হয়েছে। দেখো, সব নোংরা। এই দেখো, এই দেখো। এই দেখো, ঠিক আছে বন্ধুরা, আবার পরের ভিডিওতে দেখা হবে। আর আমাদের সাপোর্ট করো, লাইক কমেন্ট শেয়ার করে দিও। তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। আবার পরের ভিডিওতে দেখা হবে। টাটা।